যেরকম ধরুন ধুলো বালি ময়লা, যেটাকে আমরা ডাস্ট অ্যালার্জি বলে থাকি, এই ডাস্ট পার্টিকেলস গেলে অনেকেরই ডাস্টের থেকে অ্যালার্জি হয়। খালি কি ডাস্ট থেকে হয় তা কিন্তু নয়, পোলেন্স থেকে হয়, তার মানে রেণুর থেকে হয়। নতুন যে ফুলগুলো আছে, ফুলের সময়, এই যে এখন বিগত 1 মাস 1.5 মাস ধরে বসন্ত যেই আরম্ভ হলো, প্রচুর ফুল টুল এসছে, অনেকের কিন্তু এই কাশিটা বেড়ে গেছে, অনেকের অ্যালার্জিক সিমটমস মানে নাকে হাঁচি হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, মাঝে মধ্যে সর্দির মতন হওয়া, এগুলোও কিন্তু আরম্ভ হয়ে গেছে। এই যে ফুলের রেণু, ফুলের রেণুর থেকেও কিন্তু বেশ ভালো পরিমাণ অ্যালার্জি হতে পারে। তাছাড়া কিসের থেকে হয়, আমাদের ঘর বাড়িতে যেখানে ভেজা জায়গাগুলো আছে, তার মানে রান্নাঘরটা বলুন কিংবা বাথরুম বলুন, সেখানে ভেজা থাকার জন্যে ওই পাশের দেওয়ালে অনেক সময় সবুজ সবুজ, যেটাকে মোল্ড বলি, সেটা অ্যাকচুয়ালি এক ধরনের ইস্ট, এই যে ফাঙ্গাস এক ধরনের, তো এই ফাঙ্গাস থেকেও কিন্তু অ্যালার্জি হতে পারে। আবার এইদিকে কাপাস তুলো, বালিশের মধ্যে যেগুলো আছে, লেপের মধ্যে যেগুলো আছে, কাপাস তুলো রোঁয়ার থেকে অ্যালার্জি হতে পারে। অনেক সময় পেট, মানে এই আমরা যে কুকুর বেড়াল এই যে পেটসগুলো বাড়িতে রাখি, তার ড্যান্ডার, তার লোমের থেকেও যে অ্যালার্জি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে উল থেকে অ্যালার্জি হতে পারে। তো নানাবিধ কারণ থেকে হতে পারে, কিন্তু যখনই আপনারা এই কাশিটা নিয়ে আসেন, তখন বলেন এই এক একটা সিজনে কাশিটাই খুব খুব করে চলছে তো চলছে। তো এগুলো মোস্টলি পোলেন্স থেকে হয়, নতুন পাতা যখন গজায় কিংবা নতুন ফুলের থেকে যে রেণুগুলো যেগুলো আকাশের মধ্যে ছড়িয়ে পড়ে, এগুলোর থেকে অ্যালার্জিটা হয়। তো যাই হোক, অ্যালার্জি ইজ ওয়ান অফ দ্য কমনেস্ট কজ এই খুসখুসে কাশি হওয়ার জন্যে। তখন আমাদের দেখতে হবে, দেখে নিয়ে যে অ্যালার্জি যদি প্রধান কারণ হয় এই কাশিটার জন্যে, তাহলে পরে ওইটার জন্যে যা যা ট্রিটমেন্ট আমাদের সেটা করণীয়। এটা গেল এক। দুই হচ্ছে হলো